হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন বছরের ভালোবাসা.com-এর পক্ষ থেকে সমস্ত সাবস্ক্রাইবার এবং শ্রোতা বন্ধুদের এবং যারা আমাদের চ্যানেলে নতুন প্রত্যেকে আমাদের মণিকোঠা থেকে জানায় নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। উইশ ইউ হ্যাপি নিউ ইয়ার। ভালোবাসার জন্য যেমন দুটো মনের দরকার হয় প্রত্যক্ষভাবে, ঠিক তেমনই পরিবেশের একটা পরোক্ষ অবদান থাকে, যা স্বীকার করতেই হয়। এই আমাদের দেশে প্রাকৃতিক সৌন্দর্য ভরা, আর প্রকৃতির সৌন্দর্যের মাঝে প্রিয় মানুষটার সাথে সময় কাটানো ভালোবাসার এক বিশেষ রকমের অনুভূতি। তাই জীবনানন্দ দাশকে আমরা প্রকৃতিপ্রেমী বলে থাকি। সবসময় মানুষের সাথে মানুষের প্রেম হয় তা কিন্তু না, পরিবেশের সাথে ভালোবাসা হয়, পরিবেশের প্রাণীদের সাথেও ভালোবাসা করা যায়। ভালোবাসা এক বিশেষ অনুভূতি যা আমাদের সমাজে চলমান কিংবা অচলমান বস্তুর সাথে করা যেতে পারে। কোনো এক সমুদ্রের ধারে দুজন ভালোবাসার মানুষ দাঁড়িয়ে দূরের অস্তগামী সূর্যকে দর্শন করছে। জলের ঢেউ আছড়ে পড়ছে তীরের প্রান্তে। সেই দৃশ্য দর্শন করতে করতে ভালোবাসার মানুষের মনকে বোঝা যায়। যত অহংকার, হিংসা, রাগ, ক্রোধ তা যেন এই সমুদ্রের জলে মিলিয়ে যাক এবং শুধুমাত্র ভালোবাসাটা বেঁচে থাকুক। সাধারণত আমরা রাগ কিংবা মনের মানুষের সাথে বিবাদ হলে আমরা কোনো নিরিবিলি জায়গায় একা বসে থাকি, আর সেটা যদি সমুদ্রের ধারে কিংবা নদীর পাড়ে কিছুক্ষণ বসে জলের আনাগোনা দেখলেই আমাদের রাগ কিংবা বিবাদ ফিকে হয়ে যায়। তখন আমরা সেই দৃশ্য দেখতে দেখতে আমাদের মনের মধ্যে ভালোবাসার মানুষটার কথা মনে করতে থাকি, আর আমরা তার ভালোবাসার কথাগুলি মনে করি। তার মনের মধ্যে এক স্বস্তি, আনন্দ হয়, কারণ আমরা যতটা একা থাকার কথা ভাবি না কেন, আমরা একা থাকতেও পারি না। প্রকৃতি আমাদের একা থাকতে দেয় না, ঠিক আমাদের মনের মধ্যে চলতে থাকা বিবাদকে মিটিয়ে দেয়। এছাড়াও আমাদের ভালোবাসাটা প্রকৃতি করিয়ে দেয়। যেমন দুজন ভালোবাসার মানুষ প্রথম যখন দেখা করতে চায়, সেই স্থান হয় নিরিবিলি এক প্রকৃতির মাঝখানে স্থান, যেখানে পাখির কিচিমিচি শব্দ আছে, তেমনি গাছের এক নিস্তব্ধতা আছে, যা ভালোবাসার দুজন মানুষকে আরো কাছে এগিয়ে দেয়। আমাদের জীবনকে পরিচালনা করে প্রকৃতি। হঠাৎ আমরা সকলে অনুভব করতে পারি যে ভালোবাসার প্রকৃত টান হলো প্রকৃতি। আমরা আমাদের ভালোবাসার মানুষকে হারিয়ে যখন আমরা শূন্যতা অনুভব করি, তখন প্রকৃতি মা আমাদেরকে ভালোবাসায় ভরিয়ে দেয়। এই প্রকৃতি আমাদেরকে অনেক কিছুই শেখায়। সময়ের সাথে সাথে আমরা ভালোবাসার প্রকৃত অর্থ খুঁজতে গিয়ে সমাজের বদ্ধ অন্ধকারে বিলীন হয়ে যাই। হঠাৎ আমরা সমাজে মানুষের সাথে প্রকৃত ভালোবাসা পাই না, কিন্তু প্রকৃতি আমাদের বিনা স্বার্থে নির্দ্বিধায় উদ্বুদ্ধভাবে সারাক্ষণ আমাদেরকে ভালোবাসা প্রদান করে চলেছে। প্রকৃতভাবে দেখতে গেলে সমাজ, মানুষ এসবের কোনো অস্তিত্ব নেই। আমাদের চারপাশে সব কিছুই নাট্য ব্যক্তিত্বের নাট্যমঞ্চ, যেখানে আমরা প্রতিনিয়ত অভিনয় করে চলেছি আর একে অপরের হিংসায় লিপ্ত হয়ে পড়েছি। যে প্রকৃতি আমাদের বিনা স্বার্থে এত কিছু প্রদান করছে, আমরা তার সাথে প্রতিনিয়ত অন্যায় অত্যাচার করে চলেছি। এই সমাজ এবং সমাজের মনুষ্যরূপী জন্তুরা ভেবেছে যে তারাই সব কিছুর ঊর্ধ্বে, কিন্তু প্রকৃতি যে তাদের সৃষ্টিকর্তা তাই তারা বুঝে উঠতে পারছে না। তাই আমরা আমাদের বন্ধু ও শ্রোতাদের কাছে একটাই অনুরোধ করছি, প্রকৃতিকে ভালোবাসুন এবং নিজের ভালোবাসার মানুষকে আঁকড়ে রাখুন। লাভ বিগিনস অ্যাট নেচার। অবশেষে বলতে চাই, এই মতামতটি আমার ব্যক্তিগত মতামত। আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে আমরা উদ্বুদ্ধ হয়ে আরও নতুন কিছু ভিডিও আপনাদের জন্য আনতে পারি। থ্যাংক ইউ।